এটা হলো Redmi Note 6 Pro। এটা আমি আগে থেকে ডিসেম্বল করে রাখছি যাতে শর্টকাটে বুঝাইতে পারি। এটার মূলত প্রবলেম হলো এটা অটোতে EDL মোডে চলে যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ইউএসবি কানেক্ট করার সাথে সাথে EDL মোডে চলে যায়। ইউএসবি দিয়ে প্রচুর ফ্লাশ করা হয়েছে, কয়েকবার চেষ্টা করা হয়েছে। তো এই দেখতেছেন 9008 পোর্ট ওয়েলকাম কিউসি লোডার, সেই ড্রাইভারটা অটো পাওয়া যায়। তো আমরা আবার ট্রাই করে দেখি যে হচ্ছে ইউএসবিটা ডিসকানেক্ট এবং কানেক্ট করলাম, দেখেন আবার হচ্ছে ওয়েলকাম ড্রাইভার অটোমেটিকলি EDL মোডে চলে যেতেছে ফোন। তো এটা প্রোগ্রামিং আইসি থেকে সমস্যা যতটুকু বুঝতেছি। তো প্রোগ্রামিং আইসিটা আমরা এখন খুলবো মাদারবোর্ড থেকে। তো এই জায়গায় ভিডিওটা স্কিপ করে দিছি যাতে বড় না হয়ে যায় সেই জন্য, এবং ভিডিওটা ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করা আছে। তো আমরা আইসিটা রিমুভ করব। তো বল নষ্ট হয় নাই, এই বলে কাজ করা যাবে আশা করি। তো এটা বিজি হইতেছে 254। তো বক্সে কানেক্ট করে দিছি ওয়াশ করে। তো এই জায়গায় সিএমডি এরর আসতেছে, কানেকশন নিচ্ছে না। অনেকভাবে ট্রাই করছি, কানেকশন নিচ্ছে না। তো আমরা এই আইসিটা পরিবর্তন করব। এটা হচ্ছে সানডিস্কের আইসি, আর এটার র্যাম রুম হচ্ছে 4GB র্যাম আর 64GB রুম। এটা তো আমাদের কাছে 464 নাই, আমাদের কাছে আছে 332 আমরা এই জায়গায় ইনস্টল করব এবং 332 খাবে, মানে মোবাইল রান হবে। কেন? কারণ এই Redmi Note 6 Proর ফার্মওয়্যারটা এবং হচ্ছে পিসিবি বোর্ড এরকমভাবে ডেভেলপ করা যে এটা হচ্ছে র্যাম রুম বেশি কম দিলেও খাবে। হ্যাঁ, দেখা গেছে যদি এই জায়গায় 464 লাগাইতাম তাও কাজ হবে, আর যদি হচ্ছে 332 লাগাই সেক্ষেত্রেও কাজ হবে। আমরা 332 ইনস্টল করব। যাই হোক, আগের আইসিটা একদম টোটালি ইরর, কোনোভাবেই হচ্ছে করা যাইতেছিল না, কানেকশন দেওয়া যাইতেছিল না। আগের আইসিটা যেহেতু নন ইউনিভার্সাল, স্যামসাং না সানডিস্কের একটা আইসি, এই জন্য ওইটা আমরা হচ্ছে টিপি মোডে টেস্ট পয়েন্ট মোডে হচ্ছে রিপেয়ার করতে পারলাম না। যদি আগের আইসিটা আমাদের সানডিস্ক না হইয়া স্যামসাংয়ের ইউনিভার্সাল গ্রুপের হইতো, সেই ক্ষেত্রে আমরা চাইলে সেটাকে টিপি মোডে টেস্ট পয়েন্ট মোডে হচ্ছে রিপেয়ার করতে পারতাম। যাই হোক, আগের আইসি টোটালি বাদ, ওটা একদম ড্যামেজ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা এই জায়গায় ইনস্টল করব স্যামসাংয়ের একটা আইসি, যেটা হচ্ছে 332। তো এই জায়গায় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আরপিএমবি, এটা কাউন্টার আইডি করা আছে, এটা রিমুভ করার কোনো সিস্টেম নাই। যাই হোক, নতুন একটা অপশন আসছে ইউফাই বক্সে আপডেটে, সমির জন্য দিছে হচ্ছে ওয়েলকাম যে সিপিইউগুলা 4000 গ্রুপের আছে সেইগুলা এই জায়গা থেকে হচ্ছে আপনার আরপিএমবি কাউন্টার আইডি ক্লিনের একটা অপশন আসছে। তাছাড়া ভিভোর আছে কিছু, দুইটা মডেল দিছে।
B9 আর হচ্ছে আরেকটা মডেল, আর হচ্ছে অপ্পোর হচ্ছে 3S আরেকটা মডেল সাপোর্ট দিছে তারা। তো ভবিষ্যতে ইউ5 বক্স যত আপডেট হবে এই জায়গায় আমরা হচ্ছে আরপিএমবি কাউন্টার আইডিটা রিমুভের সাপোর্টটাও বেশি পাবো সেই আশাই করি। ইউ5 বক্স অলরেডি আপডেটটা দিয়ে দিছে। তো এখন আমরা যেটা করব, এটা আরপিএমবিটা ক্লিন করব, কারণ আরপিএমবি যদি আমরা ক্লিন না করতে পারি আমাদের মোবাইল বুট লুপ মোড আইসা মানে শুধু হ্যাংলোগ অবস্থায় দাঁড়ায় থাকবে, ফুল চালু হবে না। তো এই জন্য আমরা হচ্ছে রিড eMMC FWO যেটা আছে এটা রিড করব, তারপর এটাকে আমরা রাইট করে দেব, তাহলে আমাদের আরপিএমবি যে কাউন্টার আইডিটা আছে সেটা রিমুভ হয়ে যাবে। তো প্রথমে রিড হোক। তো এই জায়গায় একটু সময় নেবে রিড হওয়ার জন্য। রিড হয়ে গেছে অলরেডি। রিড হওয়ার পর এই জায়গায় আমরা হচ্ছে এই যে ফাইলটা পেয়ে গেলাম, এই ফাইলটা আমরা রাইট করে দিব। তো এখন যেটা করব আমরা হচ্ছে আপগ্রেড করব এই জায়গা থেকে FWO ফরম্যাটটা, যেটা এখন রিড করলাম এটাকে আপডেট করে দিব। তো এই জায়গায় আপডেট করে দিলাম আমি যেটা রিড করলাম সেটা। যেটা হচ্ছে ফাইলের নাম হচ্ছে FAView। যেটা রিড করছিলাম ওটাকে এই জায়গা থেকে দেখাই দিব। তো এখানে বলে রাখা ভালো, যখন আমরা কোনো ইউনিভার্সাল eMMC আইডেন্টিফাই করি তখন সাথে সাথে গেলাম FAView ফরম্যাটটা রিড হয়ে যায়। তো আমরা এক্সট্রাভাবে রিড করে নিছি। তো এই জায়গায় ওয়ার্নিং আসছে, আমি এই জায়গায় ইয়েস দিয়ে দিব। তো ইয়েস দেওয়ার সাথে সাথে FWO যে ফরম্যাটটা আছে FAView এটা রাইড হয়ে যাবে। এই জায়গায় একটু রাইড হওয়ার জন্য একটু বেশ খানিক সময় লাগবে। তো আমরা অপেক্ষা করি রাইড না হওয়া পর্যন্ত। তো অনেকেই এই কাউন্টার আইডি রিমুভ না করে eMMC কিংবা প্রোগ্রামিং আইসি পরিবর্তন করেন, কিংবা হচ্ছে MCP কিংবা UFS, এই ক্ষেত্রে যে কোনো প্রোগ্রামিং আইসি হইতে পারে। আপনারা যখন পরিবর্তন করেন অনেকেই কাউন্টার আইডিরা নতুন ইউজার যারা আছেন তারা যারা বুঝেন তো বুঝেনি, যারা নতুন ইউজার আছেন অনেকেই বুঝেন না, সেই ক্ষেত্রে হচ্ছে এইভাবে লাগান, আপনাদের সফলতার হার কলম খুবই কম, মানে মোবাইল রান করতে পারেন না ফুললি, কাস্টমারকে ডেলিভারি করতে পারেন না। তো এই জন্য যে সমস্যাটা সেটা হলো কাউন্টার আইডিটা এই জায়গা থেকে রিমুভ করে দিতে হবে আগে থেকে। যাই হোক আমাদের কাউন্টার আইডি রিমুভ ডান। এখন আমরা আইডেন্টিফাই দিব, দেওয়ার পরে দেখব যে আমাদের কাউন্টার আইডি যেটা ছিল আরপিএমবি লক সেটা রিমুভ হইলো কিনা। জি আলহামদুলিল্লাহ, আপনারা দেখেন এই যে এগুলো রিমুভ হয়ে গেছে। তো এই জায়গায় দেখেন আমাদের আরপিএমবি টোটালি ক্লিন হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আমাদের পার্টিশন কনফিগারেশন এবং হচ্ছে লোয়ার পার্টিশনও সব কিছুই ঠিক আছে। এখন আমরা যেটা করব eMMC ফ্যাক্টরি ইরেজ করে দেব। যেহেতু এটা ইউনিভার্সাল এই জায়গায় হচ্ছে eMMC ফ্যাক্টরি রিসেট অপশন আসবে। যদি এটা নন ইউনিভার্সাল eMMC হইতো তাহলে এই জায়গায় হচ্ছে ফ্যাক্টরি ইরেজ লেখা আসতো, কিন্তু যেহেতু ইউনিভার্সাল সেই জন্য ফ্যাক্টরি রিসেট, দেখেন eMMC ফ্যাক্টরি রিসেট লেখাটা আসছে। তো আমাদের যে ফ্যাক্টরি রিসেট কমপ্লিট, মুভিং এন্ড ফরম্যাট ডান। আমরা এখন দেব আইডেন্টিফাই, আবার আইডেন্টিফাই দিব যেহেতু এই জায়গায় রিড করতে পারতেছিল না। টোটাল ইনফরমেশন এই জায়গায় চলে আসছে। এখন আমরা এখান থেকে করে দেব ফ্যাক্টরি ফরম্যাট রাইট করে দেব। এখান থেকে ফ্যাক্টরি ইমেজ,
তারপরে এই জায়গা থেকে আমরা ব্যান্ডার প্ল্যাটফর্ম যেটা সেটা সিলেক্ট করবো ওয়েলকাম। তো এবার হচ্ছে আমরা ফ্যাক্টরি ফার্মারটা এই জায়গা থেকে রাইট করে দিব, যেটা ওয়েলকামের XML যে ফাইলটা আছে সেটা। এখান থেকে প্রোগ্রাম রাও ডট XML যে ফাইলটা আছে এটা দেখাই দিব। এবার হচ্ছে আমরা যে পেজ 0 ফাইলটা আছে এটা দেখাই দিব। এবার দিয়ে দিব আমরা রাইট। এই জায়গায় রাইট হইতে অনেকটা সময় লাগবে, আমি এই জায়গায় ভিডিও ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড করে দিছি এবং কিছু কিছু জায়গায় স্কিপ করে দিছি যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন, ভিডিওটা অনেক লম্বা না হয়ে যায়। আর এখানে বলে রাখা ভালো, আমরা যখন আইসি পরিবর্তন করব তখন আমাদের 6-7টা বিষয় খুব ভালো করে খেয়াল রাখতে হবে। প্রথমত হচ্ছে বিজিএ মিলাইতে হবে, ম্যানুফ্যাকচারার আইডি মিলাইতে হবে, প্রোডাক্ট নেম মিলাইতে হবে, সিআইডি নাম্বার মিলাইতে হবে, তারপর মিলাইতে হবে বোর্ড পার্টিশন, তারপরে মিলাইতে হবে লোয়ার পার্টিশন। এই হলো 6টা বিষয়। 7 নম্বর হচ্ছে র্যাম রুমটা অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি আপনার ফার্মারটা মাল্টিপল র্যাম রুম সাপোর্ট না হয় সেক্ষেত্রে অবশ্যই র্যাম রুম মিলাইতে হবে। এই 6 থেকে 7টা বিষয় আপনারা যখন মিলিয়ে কাজ করবেন তখন 100% eMMC পরিবর্তনের সময় অবশ্যই আপনারা সাকসেস হবেন। বেশিরভাগ প্রবলেমই হচ্ছে eMMC পরিবর্তনের সময় যায় নতুন ইউজাররা যারা eMMC বক্স কিংবা হচ্ছে EO5 জেটেক্স এই ধরনের বক্স ইউজ করেন, তারা এই প্রবলেমটাই পড়েন, আইসি পরিবর্তনের সময় আর পারেন না। তো এই 6-7টা বিষয় খেয়াল রেখে কাজ করলে আলহামদুলিল্লাহ কিংবা ইনশাআল্লাহ আপনারা খুব সহজেই পারবেন, এবং এই 7টাই হলো মূল সূত্র। তো এখন আমাদের ফার্মার রাইট কমপ্লিট। এবার দিব হচ্ছে আমরা আইডেন্টিফাই। তো এবার আমাদের টোটালি এই জায়গায় সব কিছু ইনফরমেশন ডান দেখাচ্ছে। এই জায়গা থেকে আমরা ইনফরমেশনগুলো একটু দেখে নিব, সবই ঠিক আছে। এদিকে টোটাল ফার্মারটা রাইড হয়ে গেছে আমাদের। এখন আমরা যেটা করব এই জায়গা থেকে হচ্ছে লোয়ার পার্টিশনটা অটোতে করে নিব আমরা এখান থেকে। এবার দিব হচ্ছে আইডেন্টিফাই। তো আমাদের পার্টিশন কনফিগারেশন ডান। এবার হচ্ছে আমরা মাদারবোর্ডে ইনস্টল করে দিব। তো এখানেও আমি ভিডিওটা একটু স্কিপ করে দিছি, এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক কিছু এই জায়গা থেকে শিখতে পারবেন। তো আমার মাদারবোর্ডে ইনস্টল করা কমপ্লিট। এবার আমরা যেটা করব মোবাইলটা অন করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের দেখেন রিডমি লেখা চলে আসছে, আশা করি চালু হয়ে যাবে। তো ভিডিওটা এই জায়গায় আমি অনেক পরিমাণে ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, যাতে কারণ প্রথমবার পার্টিশন করার পরে মোবাইল অন হইতে বেশ সময় লাগে, সেই জন্য স্কিপ করে দিছি আমি। তো এই জায়গায় আমাদের ইউআই সেটিংটা করে নিব এখন আমরা।
ইউআই সেটিংটা করার পর আমি হচ্ছে আপনাদেরকে র্যাম রোমটা দেখাইতেছি। যে মোবাইলটা আগে ছিল হচ্ছে 464, যেটা হচ্ছে এসকে হাইনিক্সের একটা সানডিস্কের একটা ইএমএমসি ইনস্টল করা ছিল এই মোবাইলটাতে, যেটা র্যাম রোম ছিল 464। তো এই জায়গায় আমরা হচ্ছে স্যামসাংয়ের একটা আইসি 332 ইনস্টল করে মোবাইলটাকে অন করে ফেললাম। তো এটা আমরা একটু কনফিগারেশন চেঞ্জ করব। তো আশা করছি আইএমই বেসব্যান্ড ঠিক থাকবে, কারণ টোটালি যেহেতু ইউজ করা হয়নি, তারপরেও যেহেতু র্যাম রোম চেঞ্জ করা হয়েছে আইএমই বেসব্যান্ড প্রবলেম থাকতে পারে। সেক্ষেত্রে ইউএসবি দিয়ে কিউসিএন ফাইল রাইট করা লাগবে এবং আইএমই এটা রিপেয়ার করা লাগবে। যাই হোক, আপনাদেরকে আমি টোটাল কনফিগারেশন দেখাইতেছি। দেখেন 3GB Redmi Note 6 Pro। তো আজকে এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো কাজ দিয়ে। আল্লাহ হাফেজ।